হ্যালো ভিউয়ার, শুভেচ্ছা আপনাকে রোজিস কিচেনে। আমার আজকের রেসিপিতে থাকছে সকালের নাস্তায় বা টিফিনে বাচ্চাদের পছন্দের নরম ফুলকো পরোটা। এই পরোটাটা মিষ্টি টাইপের হয়ে থাকে, তাই বাচ্চারা বেশি পছন্দ করে। তো সেই জন্য আমি আজকের পরোটা তৈরিটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনার ভালো লাগবে। যাচ্ছি ভিডিওতে। প্রথমে নিব ময়দা। আমি 1 কাপ ময়দা নিচ্ছি। 1 কাপে 3টা পরোটা হবে। ময়দার মধ্যে দিচ্ছি মাপ মতো লবণ আর 1 চামচ তেল। এবার লবণ আর তেল আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এতে দিব হালকা কুসুম গরম পানি। একটু করে দিয়ে মাখিয়ে নিব। ডোটাকে মাখিয়ে মাখিয়ে খুব সুন্দর মসৃণ করে নিব। আমার এখানে ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন ডোটাকে ছোট করে কেটে নিব। পরোটা তৈরির মাপে সবগুলো কেটে নিয়েছি। তারপর একটা ডো নিয়ে বেলে নিব। পরোটা তৈরিটা খুবই সহজ, আমরা সবাই পারবো বানাতে। পরোটা তৈরির জন্য প্রথমে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানো হয়ে গিয়েছে। এখন এর উপরে হালকা একটু তেল মাখিয়ে নিচ্ছি। হঠাৎ করে বাইরে বাতাস আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যার কারণে লোডশেডিং হয়েছে, আর সেই জন্য ভিডিওটা অন্ধকার দেখাচ্ছে। তারপর উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এভাবে দিলে পরোটাটা অনেক বেশি ফুলকো হবে তাই। তবে উপরে তেল আটা না দিলেও হবে। এখন উপরে ছিটিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার জন্য পরোটাটা অনেক বেশি মজা লাগে খেতে, তবে এগুলো অল্প পরিমাণে দিবেন। তারপর এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি চিনি। মাপ মতো দিবেন, খুব বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে। আপনি খেতে যেমনটা পছন্দ করবেন সেইভাবে। তারপর এখন সচরাচর যেভাবে আমরা পরোটা বানিয়ে থাকি, 4 কোনা আকারের, সেইভাবে এটাকে ভাঁজ করে নিব। 2 পাশ দিয়ে এরকম করে নিচ্ছি। অবশ্যই ভাঁজগুলো একটু চেপে চেপে দিতে হবে, নইলে যেহেতু এর ভিতর দুধ চিনি দিয়েছি সেই কারণে খুলে যাবে। ভাঁজ করা শেষে রেখে দিব না, সাথে সাথে বেলে নিব, কারণ এর মধ্যে চিনি আছে, সেটা গলে লেগে যাবে। তাই বেলে নিতে হবে। বেলা শেষে পরোটাটা ভেজে নিব। চুলায় একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে পরোটাটা দিয়ে দিব। প্রথমে তেল দিব না, আগে 2 পাশ হালকা ভেজে নিব। তারপর এখন তেল দিব। এখানে আপনি চাইলে ঘি বা বাটারও দিতে পারেন তেলের পরিবর্তে। তো এই তো দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার সাথে সাথে পরোটাটা ফুলে যাচ্ছে, আর পরোটার কালারটাও কতটা সুন্দর এসেছে। এইভাবে এই পরোটাটা ছোটরা খুবই পছন্দ করবে। এইটা ভেজে তুলে নিচ্ছি। একইভাবে আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি। এখানে আপনার যদি ডো মাখানোটা পারফেক্ট হয়, তাহলে পরোটাগুলো এমনিতেই অনেক সুন্দর ফুলকো ফুলকো হবে। অনেকেই এটা ভেবে থাকে যে আমি ফ্রাই প্যানে ভাজলাম না বা ভালো তাওয়ায় ভাজলাম না, তাই মনে হয় ফুলকো হলো না। আসলে এরকম কিছুই না। ডো সুন্দরভাবে মাখাবেন, তাহলে পরোটা ফুলকো আর অনেক সফট হবে। তো আমার এখানে পরোটা ভাজা শেষ। সবগুলো পরোটা আমি এইভাবে ভেজে নিয়েছি। আর পরোটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর দেখতেই পেলেন আমি কত সহজভাবে নরম সফট ফুলকো পরোটা বানানো শেয়ার করলাম। এটা দেখতেই শুধু সুন্দর না, ছোট ছোট সোনামণিরা অনেক বেশি মজা করে খাবে পরোটাটা। আশা করছি ভিউয়ার আমার আজকের পরোটা তৈরির রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, আর রোজেস কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।